এই দেখছো, সবাই গালা দিব কিন্তু ওরা গালা দেয়নি, এটা পরে কয়ে দিব। ভাই এই মাছটা কত করি ভাইয়া? কেজি ভাই 300 টাকা। কেজি 300 টাকা? জি। এত বেশি দাম হওয়ার কারণটা কি জানতে পারি? অবশ্যই। এখন কি মাছের দাম একটু বাড়তি? জি। এর আগে এই মাছ আপনারা 100-150 টাকা করে বিক্রি করতে আমি দেখছি আর 2-3 বছর আগে। জি। এখন দামটা বাড়ছে নাকি? জি।